রথযাত্রার আগের দিন রাতের বেলা তো ভাবলাম যে ওদের রথটাকে একটু সুন্দর করে কালার করে দিই। রথের কালারটা একটু ফেড হয়ে গেছিলো, ডিজাইনগুলো বোঝাও যাচ্ছিল না। তো ঘরে কালার ছিল, সেজন্য সুন্দর করে দেয়া যতটা পারলাম আর কি সুন্দর করে কালার করে দিলাম। তো কালার করার পরে সবাই বলছে দেখে মনে হচ্ছে একদম নতুন রথ। তো জানি না কতটা ভালো করতে পেরেছি, চেষ্টা করেছি আর কি। তারপরে পরের দিন সকালবেলায় দেখো আমি রথটাকে কিন্তু ভালো করে ফুল দিয়ে যা যা সাজানো ছিল সব কিছু দিয়ে একদম সাজিয়ে ভরিয়ে দিয়েছি যতটা পেরেছি আর কি। তো বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে গেছে। তো এখানে রথের যে সিংহাসনটা বসার জায়গাটায় দুটো দেখছিলাম পেরেক রয়েছে, তো ওটা মনে হয় অন্য জগন্নাথকে বসানোর জন্য, তার জন্য ওই দুটো পেরেকে কিন্তু আমি খুলে দিয়েছিলাম। তারপরে পুরী থেকে আনা জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমি বসিয়ে দিলাম, আর একদম রথে বসার আগে কিন্তু ঠাকুরকে ভোগে দেওয়া হয়েছিল খিচুড়ি। তারপরে প্রায় বিকেল বিকেল টাইমে একটু রথ টানা হলো, তারপরে সন্ধেবেলায় আবার জগন্নাথ বলরাম সুভদ্রাকে ভোগ দেওয়া হলো, আরতি করলাম কর্পূর দিয়ে। খুব ভালোভাবে রথের দিনটা কাটলো, ওদের সাথে যেন আমিও খুব আনন্দ করেছি সেই ছোটোবেলাকার মতো। তারপরে বাড়ির সামনে দিয়ে রথ গেল, সেই রথের দড়িও টানলাম। অনেক বড় রথ গেছে আমাদের বাড়ির সামনে দিয়ে, প্রতি বছরই যায়। তো ভোগ আরতি হয়ে গেছে, এবারে আরেকটু রথ টানা হবে। তো মিষ্টু গোপাল বলছে মা আরেকটুখানি রথ টানবো, তো তারপরে ঠাকুরকে শয়ন দেবো। আর তো দেখো জগন্নাথ বলরাম সুভদ্রাকে কি সুন্দর দেখতে লাগছে। তো সুভদ্রের মোটকটা আমি এটা আমি ওপর দিয়ে দিতে পারিনি, তাহলে ওদিক পেছন দিকে জগন্নাথ বলরামের মুখটা ঠিকমতো দেখা যাচ্ছিল না, রথটা একটু ছোট হয়ে গেছে আসলে, সেজন্য এইরকমভাবে বসাতে হয়েছে, পাশাপাশি আর বসাতে পারিনি। আর সুভদ্রে বোনকে একদম সামনে বসিয়েছি। তো তারপরে এই যে রথ টানা হচ্ছে, আর এই লাইটটা কিন্তু আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছে। আসলে এই লাইটটা ছিল গোপালকে কিনে দিয়েছিল, গোপাল একসময় কিনেছিল। তো এটা এখন দারুণ একটা কাজে লেগে গেল। তো আর ভীষণ ভালো লাগছিল, রথের ভেতরে এরকম লাইট জ্বলছে। তো ইচ্ছে আছে এর পরের বছর একটা বড় রথ কিনে নেব, তাহলে একদম তিনজনাকে পাশাপাশি একদম বসানো যাবে, সুন্দরভাবে দেখাও যাবে। তো এরপরে মিষ্টু গোপালকে আবার অনেকক্ষণ পড়িয়েছিলাম, যেহেতু পরের দিনই ওদের এক্সাম রয়েছে। তো এই পর্যন্তই রইল, টাটা, জয় জগন্নাথ।